তৃণমূল মানেই চোর, এমনই কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেফতারির প্রতিবাদে গতকাল বৌদ্ধগ্রামে মিছিল করেন বর্তমান খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। সেই প্রসঙ্গে শুভেন্দু বলেন, তৃণমূল মানে চোর, রথীন ঘোষ তার বাইরে নাকি? গতকাল তৃণমূলকে লক্ষ্মী পুজোর উদ্বোধনে গতকাল তমলুকে গিয়েছিলেন শুভেন্দু এবং সেখানেই তিনি এই নিয়ে অর্থাৎ প্রাক্তন খাদ্যমন্ত্রীর গ্রেফতারির প্রতিবাদে বর্তমান খাদ্যমন্ত্রী রথীন ঘোষ যে মধ্যমগ্রামের চৌমাথা থেকে স্টেশন পর্যন্ত মিছিল করেছিলেন এবং তার সঙ্গে পা মিলিয়েছিলেন পুরসভার চেয়ারম্যান, সঙ্গে ছিলেন অসংখ্য কর্মী সমর্থক, এবং সেই জায়গা থেকেই তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়লেন না রাজ্যের মন্ত্রী খাদ্যমন্ত্রী বর্তমানে যিনি, সেই রথীন ঘোষকেও কটাক্ষ করতে ছাড়লেন না শুভেন্দু অধিকারী। রথীন ঘোষ কি তার বাইরে? রথীন ঘোষের ঘরেও তো কদিন আগে গেছিল, রিক্রুটমেন্ট স্ক্যামে যুক্ত। লক্ষ্মী পুজোর উদ্বোধনে গিয়েছিলেন তমলুকে শুভেন্দু অধিকারী, সেখানেই রথীন ঘোষ যে মিছিলে হেঁটেছেন চৌমাথা থেকে মধ্যমগ্রাম চৌমাথা থেকে স্টেশন পর্যন্ত গতকাল, তা নিয়ে কটাক্ষ করতে ছাড়লেন না শুভেন্দু অধিকারী। তৃণমূল মানেই চোর, এমনই কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেফতারির প্রতিবাদে গতকাল বৌদ্ধগ্রামে মিছিল করেন বর্তমান খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। সেই প্রসঙ্গে শুভেন্দু বলেন, তৃণমূল মানে চোর, রথীন ঘোষ তার বাইরে নাকি? গতকাল তৃণমূলকে লক্ষ্মী পুজোর উদ্বোধনে গতকাল তমলুকে গিয়েছিলেন শুভেন্দু এবং সেখানেই তিনি এই নিয়ে অর্থাৎ প্রাক্তন খাদ্যমন্ত্রীর গ্রেফতারির প্রতিবাদে বর্তমান খাদ্যমন্ত্রী রথীন ঘোষ যে মধ্যমগ্রামের চৌমাথা থেকে স্টেশন পর্যন্ত মিছিল করেছিলেন এবং তার সঙ্গে পা মিলিয়েছিলেন পুরসভার চেয়ারম্যান, সঙ্গে ছিলেন অসংখ্য কর্মী সমর্থক, এবং সেই জায়গা থেকেই তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়লেন না রাজ্যের মন্ত্রী খাদ্যমন্ত্রী বর্তমানে যিনি, সেই রথীন ঘোষকেও কটাক্ষ করতে ছাড়লেন না শুভেন্দু অধিকারী। রথীন ঘোষ কি তার বাইরে? রথীন ঘোষের ঘরেও তো কদিন আগে গেছিল, রিক্রুটমেন্ট স্ক্যামে যুক্ত। লক্ষ্মী পুজোর উদ্বোধনে গিয়েছিলেন তমলুকে শুভেন্দু অধিকারী, সেখানেই রথীন ঘোষ যে মিছিলে হেঁটেছেন চৌমাথা থেকে মধ্যমগ্রাম চৌমাথা থেকে স্টেশন পর্যন্ত গতকাল, তা নিয়ে কটাক্ষ করতে ছাড়লেন না শুভেন্দু অধিকারী।